কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্যে রচিতে নারে উইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাদি সমান, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। ভক্তগণ, আস্বাদন করব শ্রী শ্রী চৈতন্য ভাগবতম। শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের অষ্টম অধ্যায় আস্বাদন হয়েছিল। আজ নবম অধ্যায় শ্রীধর উদ্ধার লীলা, শ্রীধর চরিত বর্ণনং এবং উদ্ধার লীলা আস্বাদন করব। খুব মন দিয়ে শ্রী শ্রী চৈতন্য ভাগবত কথা শ্রবণ করুন, কারণ ভাগবত শ্রবণ মঙ্গলম। শ্রী শ্রী নিত্যানন্দ রাম শ্রী শ্রী গৌরগুণধাম। নবম অধ্যায়। গৌরনিধি কপট সন্ন্যাসী বেশধারী, অখিল ভুবন অধিকারী। জয় জগন্নাথ শচীনন্দন চৈতন্য, জয় গৌর সুন্দরের সংকীর্তন ধন্য। জয় নিত্যানন্দ গদাধরের জীবন, জয় জয় অদ্বৈত শ্রীবাস প্রাণধন। জয় শ্রী জগদানন্দ হরিদাস প্রাণ, জয় বক্রেশ্বর পুণ্ডরিক প্রেমদান। জয় বাসুদেব শ্রীগর্ভের প্রাণনাথ, জীব প্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত। ভক্তগোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তিলভ্য হয়। মধ্যখণ্ডা কথা বাই শুনো এক চিতে, মহাপ্রভু গৌরচন্দ্র বিহরে যে মতে। এবে শুনো চৈতন্যের মহাপরকাশ, ওহি সর্ব বৈষ্ণবের সিদ্ধি অবিলাস। সাত প্রহরিয়া ভাব লোকে খ্যাতি যার, জহি প্রভু হইলেন সর্ব অবতার। অদ্ভুত ভোজন জহি অদ্ভুত প্রকাশ, যারে তারে বিষ্ণু ভক্তি দানের বিলাস। রাজরাজেশ্বর অভিষেক সেই দিনে, করিলেন প্রভুরে সকল ভক্তগণে। একদিন মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, আইলেন শ্রীনিবাস পান পণ্ডিতের ঘর। সঙ্গে নিত্যানন্দ চন্দ্র পরম বিহবল, অল্পে অল্পে ভক্তগণ মিলিলা সকল। আবেশিত চিত্ত মহাপ্রভু গৌর রায়, পরম ঐশ্বর্য করি চতুর্দিকে চায়। প্রভুর ইঙ্গিত বুঝিলেন ভক্তগণ, উচ্চৈশ্বরে চতুর্দিকে করেন কীর্তন। অন্য অন্য দিন প্রভু নাচে দাস্যভাবে, ক্ষণেকে ঐশ্বর্য প্রকাশিয়া পুনঃ ভাঙ্গে। সকল ভক্তের ভাগ্যে এদিন নাচিতে, উঠিয়া বসিলা প্রভু বিষ্ণুর খট্টাতে। আর সব দিনে প্রভু ভাব প্রকাশিয়া, বৈশেন বিষ্ণুর খাটে যেন না জানিয়া। নারায়ণ নারায়ণ নারায়ণ। সাত প্রহরিয়া ভাবে ছাড়ি সর্বজায়া, সাত প্রহরিয়া ভাবে ছাড়ি সর্বমায়া। বসিলা প্রহর সাত প্রভু ব্যক্ত হইয়া, জোর হস্তে সম্মুখে সকল ভক্তগণ। রহিলেন পরম আনন্দযুক্ত মন, কি অদ্ভুত সন্তোষের হইল প্রকাশ। সবাই বাসেন যেন বৈকুণ্ঠ বিলাস। প্রভু বসিলা যেন বৈকুণ্ঠের নাথ, তিলার্ধেক মায়া মাত্র নাহি কোথাত। আজ্ঞা হইল বল মোর অভিষেক গীত, শুনি গায় ভক্তগণ হই হরষিত। অভিষেক শুনি প্রভু মস্তক ঢুলায়, সবারে করেন কৃপা দৃষ্টি অমায়ায়। প্রভুর ইঙ্গিত বুঝিলেন ভক্তগণ, অভিষেক করিতে সবার হইল মন। সর্বভক্তে গণে বহি আনে গঙ্গা জল, আগে ছাঁকিলেন দিব্য বসনে সকল। শেষে শ্রী কর্পূর চতুষ্সম আদি দিয়া, সহ্য করিলেন সবে প্রেমযুক্ত হইয়া।
মহাজয় জয়ধ্বনি শুনি চারিভিতে, অভিষেক মন্ত্র সবে লাগিলা পড়িতে। সর্বাদ্যে শ্রীনিত্যানন্দ জয় জয় বলি, প্রভুর শ্রী শিরে জল দিলা কুতহলি। অদ্বৈত শ্রীবাস আদি যতেক প্রধান, পড়িয়া পুরুষ সুক্ত করায়েন স্নান। গৌরাঙ্গের ভক্ত সব মহামন্ত্রবিদ, মন্ত্র পড়ি জল ঢালে হই হরষিত। মুকুন্দাদি গায় অভিষেক সুমঙ্গল, কেহ কান্দে কেহ নাচে আনন্দে বিহবল। পতিব্রতাগণ করে জয় জয়কার, আনন্দ স্বরূপ চিত্ত হইল সবার। বসিয়া আছেন বৈকুণ্ঠের অধীশ্বর, ভক্তগণে জল ঢালে শিরের উপর। নামমাত্র অষ্টোত্তর শতঘট জল, সহস্র ঘটেও অন্ত না পাই সকল। দেবতা সকলে ধরি নরের আকৃতি, গুপ্তে অভিষেক করে যে হয় সুকৃতি। যার পাদপদ্মে জলবিন্দু দিলে মাত্র, সেহ ধ্যানে সাক্ষাতে কে দিতে আছে পাত্র। তথাপিও তারে নাহি যমদণ্ড হয়, হেন প্রভু সাক্ষাতে সবার জল লয়। শ্রীবাসের দাস দাসী গণে আনে জল, প্রভু স্নান করে ভক্ত সেবার এই ফল। জল আনে এক ভাগ্যবতী দুঃখী নাম, আপনে ঠাকুর দেখি বলে আন আম। আপনে ঠাকুর তার ভক্তিযোগ দেখি, দুঃখী নাম ঘুচাইয়া খুইলেন সুখী। নানা বেদ মন্ত্র পড়ি সর্বভক্তগণ, স্নান করাইয়া অঙ্গ করিলা মার্জন। পরিধান করাইলা নূতন বসন, শ্রীঅঙ্গে লেপিলা দিব্য সুগন্ধি চন্দন। বিষ্ণু খট্টা পাতিলেন উপস্কার করি, বসিলেন প্রভু নিজ খট্টার উপরি। ছত্র ধরিলেন শিরে নিত্যানন্দ রায়, কোন ভাগ্যবন্ত রহি চামর ঢোলায়। পূজার সামগ্র লই সর্বভক্তগণ, পূজিতে লাগিলা নিজ প্রভুর চরণ। পাদ অর্ঘ্য আচমণি গন্ধ পুষ্প ধূপ, প্রদীপ নৈবেদ্য বস্ত্র যথা অনুরূপ। যজ্ঞসূত্র যথাশক্তি বস্ত্র অলঙ্কার, পূজিলেন করিয়া ষোড়শ উপাচার। চন্দনে করিয়া লিপ্ত তুলসী মঞ্জরি, পুনঃ পুনঃ দেন সবে চরণ উপরি। দশাক্ষর গোপাল মন্ত্রের বিধিমতে, পূজা করি সবে স্তব লাগিলা পড়িতে। অদ্বৈত আদি করি যত পার্ষদ প্রধান, পড়িলা চরণে করি দণ্ড প্রণাম। প্রেম নদী বহে সর্বগণের নয়নে, স্তুতি করে সবে প্রভু অনায়াসে শুনে। জয় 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 সর্বজগতের নাথ, তপ্ত জগতের করৌ শুভ দৃষ্টিপাত। জয় আদি হেতু জয় জনক সবার, জয় জয় সংকীর্তন আরম্ভ অবতার। জয় জয় বেদ ধর্ম সাধুজন ত্রাণ, জয় জয় আব্রহ্ম স্তম্ভের মূল প্রাণ। জয় জয় পতিত পাবন গুণ সিন্ধু, জয় জয় পরম শরণ দীনবন্ধু। জয় জয় ক্ষীর সিন্ধু মধ্যে গোপবাসী, জয় জয় ভক্ত হেতু প্রকট বিলাসী। জয় জয় অচিন্ত অগম্য আদিতত্ত্ব, জয় জয় পরম কোমল শুদ্ধ সত্য। জয় জয় বিপ্রকুল পাবন ভূষণ, জয় বেদ ধর্ম আদি সবার জীবন। জয় জয় অজামিল পতিত পাবন, জয় জয় পুতনা দুষ্কৃতি বিমোচন। জয় জয় অদোষ দরশী রমাকান্ত, এই মতো স্তুতি করে সকল মহান্ত। পরম প্রকট রূপ প্রভুর প্রকাশ, দেখি পরানন্দে ডুবিলেন সর্বদাস। সর্বমায়া ঘুচাইয়া প্রভু গৌরচন্দ্র, শ্রীচরণ দিলেন পূজয়ে ভক্তবৃন্দ। দিব্যগন্ধ আনি কেহ লেপে শ্রীচরণে, তুলসী কমলে মেলি পূজে কোঞ্জনে। কেহ রত্ন সুবর্ণ রজত অলঙ্কার, পাদপদ্ম দিয়া দিয়া করে নমস্কার। পট্টনেত শুল্ক নীল সুপিত বসন, পাদপদ্মে দিয়া নমস্করে সর্বজন। নানাবিধ ধাতুপাত্র দেই সর্বজনে, না জানি কতেক আসি পরে শ্রীচরণে। যে চরণ পুজিবারে সবার ভাবনা, অজরমা শিব করে যে লাগি কামনা। বৈষ্ণবের দাস দাসীগণে তাহা পূজে, এই মতো ফল হয় বৈষ্ণবে যে ভজে। দুর্বাধান্য তুলসী লইয়া সর্বজনে, পাইয়া অভয় সবে দেন শ্রীচরণে। নানাবিধ ফল আনি দেন পদতলে, গন্ধপুষ্প চন্দন শ্রীচরণে কেহ ঢালে। কেহ পূজে করিয়া ষোড়শ উপাচারে, কেহ বা সরঙ্গ মতে যেন স্ফুরে নারে। কস্তুরী কুঙ্কুম শ্রীকর্পূর ফাল্গুধূলি, সবে শ্রীচরণে দেই হই কুতহলী। চম্পক মল্লিকা কুন্দ কদম্ব মালতী, নানা পুষ্পে শোভে শ্রীচরণ নখপাতি। পরম প্রকাশ বৈকুণ্ঠের চূড়ামণি,
কিছু দেহ খাই প্রভু চাহেন আপনি, হস্তপাতে প্রভু দেখে সর্বভক্তগণ, যে যে মত দেয় সব করেন ভোজন। কেহ দেয় কদলক, কেহ দিব্য মুদক, কেহ দধি ক্ষীর বা নবনী, কেহ দুগ্ধ, প্রভুর শ্রীহস্তে সব দেই ভক্তগণ, অমায়ায় মহাপ্রভু করেন ভোজন। ধাইল সকলগণ নগরে নগরে, কিনিয়া উত্তম দ্রব্য আনেন সত্তরে, কেহ দিব্য নারিকেল উপস্কার করি, শর্করা সহিত দেই শ্রীহস্ত উপরি, নানাবিধ প্রচুর সন্দেশ যেই আনি, শ্রীহস্তে লইয়া প্রভু খায়েন আপনি। কেহ দেয় মোয়া জম্বু কর্কটিয়া ফল, কেহ দেয় ইক্ষু, কেহ দেয় গঙ্গা জল। দেখিয়া প্রভুর অতি আনন্দ প্রকাশ, 10 বার 5 বার দেই কোন দাস, শত শত জনে বা কতেক দেই জল, মহাযোগেশ্বর পান করেন সকল। সহস্র সহস্র ভাণ্ড দধি ক্ষীর দুগ্ধ, সহস্র সহস্র কান্দি কলা কত মুদগ, কতেক বা সন্দেশ, কতেক বা মূল, কতেক সহস্র বাটা কর্পূর তাম্বুল, কি অপূর্ব শক্তি প্রকাশিলা গৌরচন্দ্র, কে মতে খায়েন নাহি জানে ভক্তবৃন্দ। ভক্তের পদার্থ প্রভু খায়েন সন্তোষে, খাইয়া সবার জন্ম কর্ম কহে শেষে, ততক্ষণে সেই ভক্তের হয় যে স্মরণ, সন্তোষে আচার খায় করয়ে ক্রন্দন। শ্রীবাসেরে বলে আরে পরে তোর মনে, ভাগবত শুনিলে যে দেবানন্দ স্থানে, পদে পদে ভাগবত প্রেমরসময়, শুনিয়া দ্রবিল অতি তোমার হৃদয়, উচ্চৈশ্বর করি তুমি লাগিলা কান্দিতে, বিহবল হইয়া তুমি পড়িলা ভূমেতে, অবোধ পড়ুয়া ভক্তিযোগ না বুঝিয়া, বল গিয়া কান্দয়ে কেনে না বুঝিল ইহা, বাহ্য নাহি জানো তুমি প্রেমের বিকারে, পড়ুয়া তোমারে নিল বাহিরে দুয়ারে, দেবানন্দ ইথে না করিল নিবারণ, গুরু যথা অজ্ঞ সেই মতন শিষ্যগণ, বাহির দুয়ারে তোমা এরিল টানিয়া, তবে তুমি আইলা পরম দুঃখ পাইয়া, দুঃখ পাই মনে তুমি বিরলে বসিলা, আরবার ভাগবত চাহিতে লাগিলা, দেখিয়া তোমার দুঃখ শ্রী বৈকুণ্ঠ হইতে আবির্ভাব হইলাম তোমার দেহেতে, তবে আমি এই তোর হৃদয়ে বসিয়া, কাঁদাইলু সে আমার প্রেম যোগ দিয়া, আনন্দ হইল দেহ শুনি ভাগবত, সব স্থান হইল বরিশার মতো, অনুভব পাইয়া বিহবল শ্রীনিবাস, গড়াগড়ি যায় কান্দে বহে ঘনশ্বাস, এই মতো অদ্বৈত আদি যতেক বৈষ্ণব, সবারে দেখিয়া করায়েন অনুভব, আনন্দ সাগরে মগ্ন সব ভক্তগণ, বসিয়া করেন প্রভু তাম্বুল ভোজন, কোন ভক্ত নাচে কেহ করে সংকীর্তন, কেহ বলে জয় শ্রী শচীনন্দন, কদাচিৎ যেই ভক্ত না থাকে সেই স্থানে, আজ্ঞা করি প্রভু তারে আনান আপনে, কিছু দেহ খাই বলি পাতেন শ্রীহস্ত, যেই যাহা দেন তাহা খায়েন সমস্ত, খাইয়া বলেন প্রভু তোর মনে আছে, অমুক নিশায় আমি বসি তোর কাছে, বৈদ্যরূপে তোর জ্বর করিলাম নাশ, শুনিয়া বিহবল হই পড়ে সেই দাস, গঙ্গাদাসে দেখি বলে তোর মনে জাগে, রাজ ভয়ে পলাইলি যবে নিশা ভাগে, সর্বপরিবার শনে আসি খেয়া ঘাটে, কোথাও নাহিক নৌকা পড়িলা সংকটে, রাত্রি শেষ হইল তুমি নৌকা না পাইয়া, কান্দিতে লাগিলা অতি দুঃখিত হইয়া, মোর আগে যবনে স্পর্শিবে পরিবার, গঙ্গা প্রবেশিতে মন হইল তোমার, তবে আমি নৌকা নিয়া খিয়ারির রূপে, গঙ্গায় বাহিয়া যাই তোমার সমীপে, তবে তুমি নৌকা দেখি সন্তোষ হইলা, অতিশয় প্রীত করি কহিতে লাগিলা, আরে ভাই আমারে রাখো এইবার, জাতি প্রাণ ধন দেহ সকল তোমার, রক্ষা করো পরিকর সঙ্গে করো পার, এক টঙ্কা এক জোর বকশিস তোমার, তবে তোমা সঙ্গে পরিকর করি পার, তবে নিজ বৈকুণ্ঠে গেলাম আরবার, শুনি ভাসে গঙ্গাদাস আনন্দ সাগরে, হেনলীলা করে প্রভু গৌরাঙ্গ সুন্দরে, গঙ্গায় হইতে পার চিন্তিলে আমারে, মনে পড়ে পার আমি করিল তোমারে, শুনিয়া মূর্ছিত গঙ্গাদাস গড়ি যায়, এই মতো কহে প্রভু অতি অমায়ায়, বসিয়া আছেন বৈকুণ্ঠের অধীশ্বর, চন্দন মালায় পরিপূর্ণ কলেবর, কোন প্রিয়তম করে শ্রীঅঙ্গে ব্যজন, শ্রীকেশ সংস্কার করে অতি প্রিয়তম, তাম্বুল যোগায় কোন অতি প্রিয় ভৃত্য, কেহ বামে কেহ বা সম্মুখে করে নৃত্য, এই মতো সকল দিবস পূর্ণ হইল, সন্ধ্যা আসি পরম কৌতুকে প্রবেশিল, ধূপদীপ
লইয়া সকল ভক্তগণ অর্চন করিতে লাগিলেন শ্রীচরণ। শঙ্খ ঘণ্টা করতাল মন্দিরা মৃদঙ্গ, বাজায়েন বহুবিধ উঠে নানা রঙ্গ। অমায়ায় বসিয়া আছেন গৌরচন্দ্র, কিছু নাহি বলে যত করে ভক্তবৃন্দ। নানাবিধ পুষ্প সবে পাদপদ্ম দিয়া, ত্রাহি প্রভু বলে পরে দণ্ডবৎ হইয়া। কেহ কাকু করে, কেহ করে জয়ধ্বনি, চতুর্দিকে আনন্দ ক্রন্দন মাত্র শুনি। কি অদ্ভুত সুখ হইল নিশার প্রবেশে, যে আইসে যেই যেন বৈকুণ্ঠ প্রবেশে। প্রভুর হইল মহা ঐশ্বর্য প্রকাশ, জোর হস্তে সম্মুখে রহিল সর্বদাস। ভক্ত অঙ্গে অঙ্গ দিয়া পাদপদ্ম মেলি, লীলায় আছেন গৌর সিংহ কুতূহলী। বরণমুখ হইলেন শ্রী গৌর সুন্দর, জোর হস্তে করি রহিলেন সব অনুচর। সাত প্রহরিয়া ভাবে সর্বজনে জনে, অমায়ায় প্রভু কৃপা করেন আপনে। আজ্ঞা হইল শ্রীধরের ঝাট গিয়া আম, আসিয়া দেখুক মোর প্রকাশ বিধান। নিরবধি ভাবে মোরে বড় দুঃখ পাইয়া, আসিয়া দেখুক মোরে ঝাট আন গিয়া। নগরের অন্তে গিয়া থাকিও বসিয়া, যে মোরে ডাকয়ে তারে আনিও ধরিয়া। ধাইল বৈষ্ণবগণ প্রভুর বচনে, আজ্ঞা লই গেলা তরা শ্রীধর ভবনে। সেই শ্রীধরের কিছু শুনহ আখ্যান, খোলার পসার কার রাখে নিজ প্রাণ। একবার খোলা গাছি কিনিয়া আনয়, খানি খানি করি তাহা কাটিয়া বেচয়। তাহাতে যে কিছু হয় দিবসে উপায়, তার অর্ধ গঙ্গার নৈবেদ্যে লাগি যায়। অর্ধেক সওদায় হয় নিজ প্রাণ রক্ষা, এই মতো হয় বিষ্ণু ভক্তের পরীক্ষা। মহাসত্যবাদী তিহ যেন যুধিষ্ঠির, যার যেই মূল্য বলে না হয় বাহির। মধ্যে মধ্যে যে বাজন তার তত্ত্ব জানে, তাহার বচনে মাত্র দ্রব্যখানি কিনে। এই মতো নবদ্বীপে আছে মহাশয়, খোলা বেচা জ্ঞান করি কেহ নাচি নয়। চারি প্রহর রাত্রি নিদ্রা নাহি কৃষ্ণ নামে, সর্বরাত্রি হরি বলে দীঘল আহ্বানে। চার প্রহর রাত্রি, সন্ধ্যে 6টা থেকে 9টা, 9টা থেকে 12টা, 12টা থেকে 3টে, 3টে থেকে 6টা, চারি প্রহর রাত্রি। চারি প্রহর রাত্রি নিদ্রা নাহি কৃষ্ণ নাম। চারি প্রহর রাত্রি নিদ্রার নাহি কৃষ্ণ নামে, সর্বরাত্রি হরি বলে দীর্ঘল আহ্বানে। সারা রাত ধরে হরিনাম করে। যতেক পাষণ্ডী বলে শ্রীধরের ডাকে, রাতের নিদ্রা নাহি যাই দুই কর্ণ ফাটে। মহাচাষা বেটা ভাতে পেট নাহি ভরে, ক্ষুধায় ব্যাকুল হইয়া রাত্রি জাগি মরে। এই মতো পাষণ্ডী মরয়ে মন্দ বলি, নিজ কার্য করয়ে শ্রীধর কুতূহলী। হরি বলি ডাকিতে যে আছয়ে শ্রীধর, নিশাভাগে প্রেম যোগে ডাকে উচ্চ ঈশ্বর। অর্ধপদ ভক্তগণ গেল মাদ্র ধাইয়া, শ্রীধরের ডাক শুনে তথাই থাকিয়া। ডাক অনুসারে গেলা ভাগবতগণ, শ্রীধরে ধরিয়া লইলা ততক্ষণ। চল চল মহাশয় প্রভু দেখ গিয়া, আমরা কৃতার্থ হই তোমা পরশিয়া। শুনিয়া প্রভুর নাম শ্রীধর মূর্ছিত, আনন্দে বিহবল হই পড়িলা ভূমিত। আথে ব্যথে ভক্তগণ লইলা তুলিয়া, বিশ্বম্বর আগে নিল আলোক করিয়া। শ্রীধর দেখিয়া প্রভু প্রসন্ন হইলা, আইসো আইসো বলি ডাকিতে লাগিলা। বিস্তর করিয়া আছো মোর আরাধন, বহু জন্ম মোর প্রেমে ত্যাজিলা জীবন। এই জন্মে মোর সেবা করিলা বিস্তর, তোমার খোলায় অন্ন খাই নিরন্তর। তোমার হস্তের দ্রব্য খাইনু বিস্তর, পাশরিলা আমা সঙ্গে যে কইলা উত্তর। যখন করিলা প্রভু বিদ্যার বিলাস, পরম অদ্ভুত হেন যখন প্রকাশ। সেই কালে গুরুরূপে শ্রীধরের সঙ্গে, খোলা কেনা বেচা ছলে কইল বহু রঙ্গে। প্রতিদিন শ্রীধরের পসারেতে গিয়া, থোর কলা মূল খোলা আনেন কিনিয়া। প্রতিদিন চারিদণ্ড কলহ করিয়া, তবে সে কিনয় দ্রব্য অর্ধমূল্য দিয়া। সত্যবাদী শ্রীধর যথার্থ মূল্য বলে, অর্ধমূল্য দিয়া প্রভু নিজ হস্তে তোলে। উঠিয়া শ্রীধর দাস করে কারাকারি, এই মতো শ্রীধর ঠাকুরের হুড়াহুড়ি। প্রভু বলে কেনে ভাই শ্রীধর তপস্বী, অনেক তোমার অর্থ আছে হেনবাসী। আমার হাতের দ্রব্য লহ যেই কাড়িয়া, এতদিন কে আমি
না জানিস ইহা? পরম ব্রহ্মণ্য শ্রীধর ক্ষুদ্র নাহি হয়, বদন দেখিয়া সর্বদ্রব্যকারী লয়। মদন মোহন রূপ গৌরাঙ্গ সুন্দর, ললাটে তিলক শোভে ঊর্ধ্ব মনোহর। ত্রিকচ্ছ বসন শোভে কুটিল কুন্তল, প্রকৃতি নয়ন দুই পরম চঞ্চল। শুক্ল যজ্ঞ সূত্র শোভে বেরিয়া শরীরে, সূক্ষ্মরূপে অনন্ত যে হেন কলেবরে। অধরে তাম্বুল হাসে শ্রীধরে চাহিয়া, আরবার খোলা লয় আপনে তুলিয়া। শ্রীধর বলেন, শোনো ব্রাহ্মণ ঠাকুর, ক্ষমা করো মোরে মুই তোমার কুক্কুর। প্রভু বলে, জানি তুমি পরম চতুর, খোলা বেচা অর্থ তোমার আছয়ে প্রচুর। আর কি পসার নাহি শ্রীধর যে বলে, অল্প করি দিয়া তথা কিনো পাত খোলে। প্রভু বলে, যোগানিয়া আমি নাহি ছাড়ি, থোর কলা দিয়া মোরে তুমি লহ কারি। রূপ দেখি মুগ্ধ হই শ্রীধর যে হাসে, গালি পারে বিশ্বম্ভর পরম সন্তোষে। প্রত্যহ গঙ্গারে দ্রব্য দেহ তো কিনিয়া, আমারে বা কিছু দিলে মূল্যেতে ছাড়িয়া। যে গঙ্গা পূজহ তুমি, আমি তার পিতা, সত্য সত্য তোমারে কহিনু এই কথা। কর্ণে হস্ত দেই শ্রীধর বিষ্ণু বিষ্ণু বলে, উদ্ধত দেখিয়া তারে দেই পাত খোলে। এই মতো প্রতিদিন করেন কন্দল, শ্রীধরের জ্ঞান বিপ্র পরম চঞ্চল। শ্রীধর বলেন, মুই হারিনু তোমারে, করিবিনু কিছু দিব ক্ষমা কর মোরে। এক খণ্ড খোলা দিব এক খণ্ড থোর, এক খণ্ড কলামূল আরো দোষ মোর। প্রভু বলে, ভালো ভালো আর নাহি যায়, আর নাহি দায়। শ্রীধরের খোলে প্রভু প্রত্যহ অন্ন খায়, ভক্তের পদার্থ প্রভু হেন মতে খায়। কোটি হইল অভক্তের উলটি না চায়। এই লীলা করিব চৈতন্য হেন আছে, ইহার কারণে সে শ্রীধরে খোলা বেচে। এই লীলা জাগিয়ে লাগিয়া শ্রীধরে বেচে খোলা, কে বুঝিতে পারে বিষ্ণু বৈষ্ণবের লীলা। বিনা প্রভু জানাইলে কেহ নাহি জানে, সেই কথা প্রভু করাইলা সংবরণে। প্রভু বলে, শ্রীধর দেখো রূপ মোর, অষ্টসিদ্ধি দান আজি করি দেউ তোর। মাথা তুলি চাহে মহাপুরুষ শ্রীধর, তমাল শ্যামল দেখে সেই বিশ্বম্ভর। হাতে মোহন বংশী দক্ষিণে বলরাম, মহাজ্যোতির্ময় সব দেখে বিদ্যমান। কমলা তাম্বুল দেই হাতের উপরে, চতুর্মুখ পঞ্চমুখ আগে স্তুতি করে। মহাফণি ছত্রধরে শিরের উপরে, সনক নারদ সুখ দেখে স্তুতি করে। প্রকৃতি স্বরূপা সব জোর হস্ত করি, স্তুতি করে চতুর্দিকে পরমা সুন্দরী। দেখিমাত্র শ্রীধর হইলা সুবিস্মিত, সেই মতো ঢলিয়া পড়িলা পৃথিবীত। উঠো উঠো শ্রীধর প্রভুর আজ্ঞা হইল, প্রভু বাক্যে শ্রীধর সে চৈতন্য পাইল। প্রভু বলে, শ্রীধর আমারে কর স্তুতি। শ্রীধর বলে, প্রভু মুই মূঢ়মতি, কোন স্তুতি জানো মই কি মোর শকতি। প্রভু বলে, তোর বাক্য মাত্র মোর স্তুতি। প্রভুর আজ্ঞায় জগন্মাতা সরস্বতী, প্রবেশিলা জিহবায় শ্রীধর করে স্তুতি। জয় জয় মহাপ্রভু জয় বিশ্বম্ভর, জয় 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 নবদ্বীপ পুরন্দর। জয় জয় অনন্ত ব্রহ্মাণ্ড কোটিনাথ, জয় জয় শচী পুণ্যবতী গর্ভজাত। জয় জয় বেদগোপ্য জয় দ্বিজরাজ, যুগে যুগে ধর্ম পালো করি নানা সাজ। গুরুরূপে সম্ভাইলা নগরে নগরে, বিনা তুমি জানাইলে কে জানিতে পারে। তুমি ধর্ম তুমি কর্ম তুমি ভক্তি জ্ঞান, তুমি শাস্ত্র তুমি বেদ তুমি সর্বধ্যান। তুমি সিদ্ধি তুমি শুদ্ধি তুমি ভোগ যোগ, তুমি শ্রদ্ধা তুমি দয়া তুমি মোহলোভ। তুমি ইন্দ্র তুমি চন্দ্র তুমি অগ্নি জল, তুমি সূর্য তুমি বায়ু তুমি ধন বল। তুমি ভক্তি তুমি মুক্তি তুমি অজ ভব, ভূমি তুমি হইবে কেন তোমারই যে সব। পূর্বে মোর স্থানে তুমি আপনে বলিলা, তোর গঙ্গা দেখো তোর চরণ সলিলা। তবু মোর পাপ চিত্তে নহিল শরম, না জানিল মুই তোর অমূল্য চরম। যে তুমি করিলা ধন্য গোকুল নগর, এখনো আইল নবদ্বীপ পুরন্দর। রাখিয়া বেড়াও ভক্তি শরীর ভিতরে, হেন ভক্তি নবদ্বীপে হইল বাহিরে। ভক্তিযোগে ভীষ্ম তোমা জিনিল সমরে, ভক্তিযোগে যশোদায় বান্ধিল তোমারে। ভক্তিযোগে তোমারে বেচিল সত্যভামা, ভক্তিযোগে তুমি কান্দে কইলা গোপরামা। অনন্ত ব্রহ্মাণ্ড কোটি বহে যারে মনে, সেই তুমি শ্রীধাম শ্রীদাম গোপ বলিলা আপনে। যাহা হইতে আপনার পরাভব হয়, সেই বড় গোপ্য লোকে কাহারে না কয়। ভক্তি লাগি সর্বস্থানে পরাভব পাইয়া, জিনিয়া বেড়াও তুমি ভক্তি লুকাইয়া।
সেই মায়া হইল চূর্ণ আর নাহি লাগে, হ্যারো দেখো সকল ভুবনে ভক্তি মাগে। সেই কালে হারিলা জন দুই চারি স্থানে, এ কালে বান্ধিব তোমা সর্বজনে জনে। মহাশুদ্ধা সরস্বতী শ্রীধরের শুনি, বিস্ময় পাইলা সর্ববৈষ্ণব আগুনি। প্রভু বলে শ্রীধর বাছিয়া বাগবর, অষ্টসিদ্ধি দিমু আজি তোমার গোচর। শ্রীধর বলেন প্রভু আরও ভাঁড়াইবা, থাকো হো নিশ্চিন্তে তুমি আর না পারিবা। প্রভু বলে দর্শন মোর ব্যর্থ নয়, অবশ্য পাইবা বর যেই চিত্তে লয়। মাগ মাগ পুনঃ পুনঃ বলে বিশ্বম্ভর, শ্রীধর বলে হে প্রভু দেহ এই বর। যে ব্রাহ্মণ কাড়ি নিল মোর খোলা পাতা, সে ব্রাহ্মণ হোক মোর জন্ম জন্মনাথ। যে ব্রাহ্মণ মোর সঙ্গে করিল কন্দল, মোর প্রভু হোক তার চরণ যুগল। বলিতে বলিতে প্রেম বাড়য়ে শ্রীধরে, দুই বাহু তুলি কান্দে মহা উচ্চ ঈশ্বরে। শ্রীধরের ভক্তি দেখি বৈষ্ণব সকল, অন্যে অন্যে কান্দেন সব হইলা বিহবল। হাসিয়া বলে বিশ্বম্বর শুনহ শ্রীধর, এক মহারাজ্যে করো তোমার ঈশ্বর। শ্রীধর বলে মুই কিছুই না চাই, কি দেহ দেহ কর হেন কর প্রভু যেন তোর নাম গাই। প্রভু বলে শ্রীধর আমার তুমি দাস, এতেক দেখিলা তুমি আমার প্রকাশ। এতেকে তোমার মতি ভেদ না হইল, বেদগোপ্য ভক্তিযোগ তোরে আমি দিল। জয় জয় ধ্বনি হইল বৈষ্ণব মণ্ডলে, শ্রীধর পাইল বর শুনিল সকলে। ধন নাহি জন নাহি নাহিক পাণ্ডিত্য, কে চিনিবে সকল চৈতন্যের ভৃত্য। কি করিবে বিদ্যা ধন রূপ যশ কুলে, অহংকার বাড়ি সব পড়ে নির্মূলে। কলামূলা বেচিয়া শ্রীধর পাইল যাহা, কোটি কল্পে কোটিশ্বর না দেখিবে তাহা। অহংকার দ্রোহ মাত্র বিষয়েতে আছে, অধঃপাত ফল তার না জানে পাছে। দেখি মূর্খ দরিদ্র যে সুজনেরে হাসে, কুম্ভী পাকে যায় সেই নিজ কর্ম দোষে। বৈষ্ণব চিনিতে পারে তাহার কাহার শকতি, আছয়ে সকল সিদ্ধি দেখোয় দুর্গতি। খোলা বেচা শ্রীধর তাহার এই সাক্ষী, ভক্তিমাত্র নিল অষ্টসিদ্ধিকে উপেক্ষী। যত দেখো বৈষ্ণবের ব্যবহার দুঃখ, নিশ্চয় জানিও সেই পরানন্দ সুখ। বিষয় মদ অনন্দ অন্ধ সব কিছুই না জানে, বিদ্যা মদে ধন মদে বৈষ্ণব না চেনে। ভাগবত পড়িয়াও কারো বুদ্ধি নাশ, নিত্যানন্দ নিন্দা করে যাইবেক নাশ। শ্রীধর পাইল সব করিয়া স্তবন, ইহা যেই শোনে তারে মিলে প্রেম ধন। প্রেম ভক্তি হয় প্রভু চরণার বিন্দে, সেই কৃষ্ণ পায় সেই বৈষ্ণব নাহি নিন্দে। নিন্দায় নাহিক কার্য সবে পাপ লাভ, এ থেকে না করে নিন্দা মহামহাভাগ। অনিন্দুক হইয়া সে করে সে সুকৃত কৃষ্ণ বলে, সত্য সত্য কৃষ্ণ তারে উদ্ধারিবে হেলে। বৈষ্ণবের পায় মোর এই নমস্কার, শ্রীচৈতন্য নিত্যানন্দ হোক প্রাণ মোর। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ যাম, বৃন্দাবন দাস্তু পদযুগে গান। ইতি শ্রীচৈতন্য ভাগবত মধ্যখণ্ডে, শ্রীধর চরিত বর্ণনং নাম নবমোধ্যায়। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।